স্ন্যাক ভিডিও অ্যাপস যারা ভিডিও ভাইরাল করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা অনেকেই আছে স্ন্যাক ভিডিওতে অনেক পরিমাণ ভিডিও আপলোড করতেছেন, ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ লাইক হচ্ছে না বা ভিডিওর ভাইরাল হচ্ছে না। কি করলে আপনার ভিডিওটি ভাইরাল আজকে ভিডিওতে জানতে পারবেন। আমি আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে চলে যাব স্ন্যাক ভিডিওতে যাওয়ার পর আমরা যাবে। এখান থেকে আপনারা এই যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন হেল্প সেন্টার উপরে ক্লিক করবেন। হেল্প সেন্টার উপরে ক্লিক করার পর এখানে কমন কোয়েশ্চন যে ইয়াটি দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা ফার্স্টে পেয়ে যাবেন হাউ ক্যান মাই পোস্ট গো ভাইরাল, দেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখানে তারা কি বলছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো, দেন তারপরে আমি বাংলা এটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। এখানে বলছে অল ইউজার পোস্ট হ্যাভ দ্য ইকুয়াল চান্স টু বি শো অন দ্য ট্রেন্ডিং পেজ and we recommended you to post original high quality videos made by Snack video camera using filter and music, participate in the event held on Snack video frequently and share them on Facebook Instagram, then you will get more like and comment and followers। তো এখানে তারা যে কথাটা বলছে, এখানে বলছে অল ইউজার মানে সবাই ভালো মানের ভিডিও আপনাকে আপলোড করতে হবে এবং ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে এগুলো ভালো মতন আপনারা করার চেষ্টা করবেন। এই ভিডিওগুলো আপনারা ট্রেন্ডিং পেজে দেখতে পারবেন। যে সমস্ত ভিডিওগুলো অবশ্যই ট্রেন্ডিং ভিডিও নিয়ে আপনারা কাজ করবেন। তো এখানে বলছে ভিডিও ট্রেন্ডিং পেজে দেখতে হলে আপনাকে কি করতে হবে, যেহেতু স্ন্যাক ভিডিওতে এখন ইউজার তেমন একটা নাই, খুব কমই রয়েছে। তো এখন আপনাকে কি করতে হবে, আপনার ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে শেয়ার করতে হবে। এখানে বলছে রিকমেন্ডেড ইউ টু পোস্ট অরিজিনাল হাই কোয়ালিটি ভিডিও। তো এখানে বলছে আপনার অরিজিনাল হাই কোয়ালিটি ভিডিও করতে, ঠিক আছে, স্ন্যাক ভিডিও ক্যামেরা ইউজিং মানে স্ন্যাক ভিডিও অ্যাপে যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরাটা দিয়ে আপনাকে ভিডিওটা শ্যুট করতে হবে এবং ভিডিও শ্যুট করার পর স্ন্যাক ভিডিও অ্যাপে যে ফিল্টার অ্যান্ড মিউজিক রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তো অফিসিয়াল যে রুলসটা রয়েছে এইভাবে অবশ্যই আপনাকে ব্যবহার করে এখানে পার্টিসিপেট করতে হবে এই ইভেন্টে। এটা একটা ইভেন্ট বলতেছে তারা। তো এইভাবে মূলত আপনি যদি এখানে জয়েন করেন তাহলে আপনার ভিডিওটা ট্রেন্ডিং পেজে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, ঠিক আছে, বা ভাইরাল হবে। তো এখানে বলছে স্ন্যাক অ্যাপ ফ্রিকোয়েন্টলি অ্যান্ড শেয়ার দেম অন ফেসবুক ইনস্টাগ্রাম। তো এখানে বলছে ফেসবুক ইনস্টাগ্রাম এবং আদার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেইখানে আপনার ভিডিওটা শেয়ার করতে বলতেছে। সেইখানে শেয়ার করলে দেখা যায় সেইখান থেকে আপনার স্ন্যাক আইডিতে মানে প্রোফাইলে ক্লিক করে আপনার আইডিতে চলে আসবে। ওইখানে চলে আসার পর যারা স্ন্যাক অ্যাপ ইউজ করে তারা আপনাকে ফলো করবে এবং ভিডিওতে লাইক করবে। তো এটাই তারা বুঝাইতে চাচ্ছে যে আপনার লাইক ফলোয়ার বাড়বে এবং ভিডিওতে প্রচুর পরিমাণে ওয়াচ টাইম আসলে এবং ভিউজ আসলে সেই ভিডিওটা তারা ট্রেন্ডিং পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করতেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো এবং পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। ভালো থাকবেন সবাই। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। টাটা, গুড বাই।